বিশ্ব রাজনীতিতে যখন সামরিক প্রযুক্তি আর কৌশলগত অংশীদারিত্বই শক্তির মূল চাবিকাঠি, ঠিক তখনই নতুন এক উচ্চতায় পৌঁছেছে বাংলাদেশ চীন সম্পর্ক। বাণিজ্য, অবকাঠামো আর বিনিয়োগের পর এবার প্রতিরক্ষা খাতেও দৃশ্যমান হচ্ছে এই ঘনিষ্ঠতা। আকাশ প্রতিরক্ষার সক্ষমতা জোরদারে চীনের সঙ্গে বড় ধরনের এক চুক্তির পথে হাঁটছে বাংলাদেশ। সেই ধারাবাহিকতায় অচিরেই দেশে স্থাপন হতে যাচ্ছে সামরিক ড্রোন উৎপাদন কারখানা। এ লক্ষ্যে চীনের সঙ্গে খুব শীঘ্রই G2G চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ সরকার। আপকামিং এই প্রকল্পে মোট ব্যয় ধরা হয়েছে 608 কোটি 8 লাখ টাকা। স্যান্ডেলিনা সো, রূপচর্চায় আভিজাত্য। দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রস্তাবের কপি অনুযায়ী 608 কোটি 8 লাখ টাকার এই প্রকল্পে ড্রোন ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট, প্রযুক্তি আমদানি ও স্থাপনের জন্য এলসি খোলা এবং পরিশোধ বাবদ বরাদ্দ রাখা হয়েছে 570 কোটি 60 লাখ টাকা। বাকি 37.47 কোটি টাকা এলসি খোলার চার্জ, ভ্যাট ও সুইপ চার্জ হিসেবে দেশীয় মুদ্রায় পরিশোধ করা হবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনী, চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিরক্ষা ইলেকট্রনিক্স প্রতিষ্ঠান চায়না ইলেকট্রনিক্স টেকনোলজি গ্রুপ কর্পোরেশন ইন্টারন্যাশনালের সরবরাহকৃত প্রযুক্তি ব্যবহার করে প্রকল্পটি বাস্তবায়ন করবে। এই প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনী দেশেই ড্রোন উৎপাদন ও রক্ষণাবেক্ষণের সক্ষমতা অর্জন করবে। সংশ্লিষ্টরা জানিয়েছে, এই ড্রোন উৎপাদন কারখানা ও টিওটি আমদানিতে যে অর্থ ব্যয় হবে সেজন্য বিমান বাহিনীকে বাজেটে বাড়তি অর্থ বরাদ্দ দেওয়ার দরকার হবে না। বিমান বাহিনীর জন্য প্রতি বছর বাজেটে অন্যান্য যন্ত্রপাতি ও সরঞ্জামাদি খাতে যে অর্থ বরাদ্দ দেওয়া হয় তা দিয়েই এই ব্যয় নির্বাহ করা সম্ভব হবে। এর আগে আলোচনার মাধ্যমে সশস্ত্র বাহিনী কর্তৃক গঠিত যৌথ কমিটি 2024-25 অর্থবছর থেকে 2028-29 অর্থবছরের মধ্যে অর্থ পরিশোধের শর্তে ড্রোন উৎপাদন কারখানা ও প্রযুক্তি হস্তান্তর সংগ্রহে নীতিগত অনুমোদন দেয়। এদিকে অর্থ মন্ত্রণালয়ের অনুমোদনের আগে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস প্রকল্প প্রস্তাবে অনুমোদন দেন। গত বছরের সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত এক সমন্বয় সভায় জানানো হয়, প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে বাংলাদেশে একটি আনম্যান্ড এরিয়াল ভেহিকেল বা ড্রোন উৎপাদন কারখানা স্থাপনে চীনের সঙ্গে অংশীদার হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। অরিত্র বাসু, কালবেলা।